হ্যালো মাই ডিয়ার কিডস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিগ সাইজের ভেহিকেল। এই যে দেখো গ্রিন লাইন একটি এসি বাস। ও ওয়াও, চমৎকার একটি গ্রিন লাইন এসি বাস। এখানে দেখো একটি র্যাব বাস। ও ওয়াও, চমৎকার একটি র্যাব বাস। ওয়াও, এরপরে এখানে দেখতে পাচ্ছ একটি ইজি ট্রাক, বিগ সাইজের একটি ইজি ট্রাক, 6 হুইলার। চমৎকার একটি যে ট্রাক। আর এখানে দেখো একটি পাজারো গাড়ি, চমৎকার একটি পাজারো জিপ দেখা যাচ্ছে। ওয়াও, ভেরি বিউটিফুল।